এটা কি হলো স্যার? আমরা আপনার কাছে মালটার জন্য কমপ্লেন করলাম আর আপনি নিজেই ওর থেকে টাকা নিলেন। এ বাড়া, তোরা কিছু বুঝিস না। যা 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 এখান দিয়ে। বান্টু, মাল দুটোর গাড় ভাঙতে হবে। তুই রেডি তো? হ্যাঁ চল বাড়া চল। ছাড় ওরা ছাড়। মার আরো মার, দুটো গুচি দিবে না।